সো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আপনাদের ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলের বা রিফাত ভাইয়ের এই 4 ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার বোর্ডটা। সো আজকের ভিডিওতে আমরা এই বোর্ডটার সাউন্ড টেস্ট করব এবং দেখব সাউন্ড ফেটে যায় কিনা, কোনো ধরনের কোনো নয়েজ, হামিং এই ধরনের কোনো সমস্যা আছে কিনা এবং সাউন্ড কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন। এবং এই ভিডিওতে আমরা জানবো কি কারণে কিছু মানুষের কাছে এই বোর্ডটা আসলে পছন্দ হয়নি। সো ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সম্পূর্ণ না দেখে কেউ কোনো কমেন্ট করবেন না। চলুন বোর্ডটা প্রথমে একটু দেখে নেই। সো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা হেভি কোয়ালিটি হিটসিঙ্ক ব্যবহার করেছি। আর ক্লাস এবি অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে কিন্তু বড় হিটসিঙ্ক এবং হেভি হিটসিঙ্ক ব্যবহার করা খুবই দরকারি একটা বিষয়। যে কোনো ট্রানজিস্টর বেসড অ্যাম্পলিফায়ারের জন্য কিন্তু সবসময় চেষ্টা করবেন যতটা সম্ভব হেভি হিটসিঙ্ক ব্যবহার করতে। দেন এখানে যে ট্রানজিস্টর আমি নিয়েছি এগুলো হলো একদমই অরিজিনাল এবং আমার মোস্ট ফেভারিট ট্রানজিস্টর A1941 এবং C5198। আর এই ট্রানজিস্টরগুলো মেইনলি সাবউফার অ্যাম্পলিফায়ার বা এরকম কার অ্যাম্পলিফায়ারে ব্যবহার করা হয়, কারণ এই ট্রানজিস্টরগুলো চালাতে আসলে অনেক বেশি ভোল্টের দরকার হয় না। 24 ভোল্ট অথবা 35 ভোল্টেই কিন্তু বেশ হেভি আউটপুট দিতে পারে এই ট্রানজিস্টরগুলো। অন্যদিকে 1943 এবং 5200 ট্রানজিস্টর কিন্তু ভালোই পাওয়ার আউটপুট দিতে পারে, বাট এগুলো চালাতে কিন্তু অনেক হাই ভোল্টেজের দরকার হয়। যেমন এই ট্রানজিস্টর থেকে ভালো আউটপুট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই 40 ভোল্ট বা 45 ভোল্ট বা 50 ভোল্ট এরকম ধরনের ট্রান্সফর্মার দরকার হয় মিনিমাম। অন্যদিকে এই ধরনের ট্রানজিস্টরগুলো অরিজিনাল পাওয়া যায় না আমাদের দেশে তেমন একটা, এবং যেগুলো পাওয়া যায় সেগুলোর প্রাইসও অনেক হাই থাকে, 250-300 টাকার মতো। এই কারণে আসলে হোম ইউজের জন্য এই ট্রানজিস্টরগুলো একদমই বেস্ট। অন্যদিকে ক্যাপাসিটর আমি এখানে নিয়েছি 50 ভোল্টের, যা হচ্ছে 700 মাইক্রোফ্যারাডের দুইটা। এখানে আমি 24 ভোল্ট অথবা 30 ভোল্টের ট্রান্সফর্মার ব্যবহার করব। এই কারণে আসলে 50 ভোল্টের উপরে ক্যাপাসিটর দরকার হবে না। বাট আপনারা চাইলে কিন্তু এই বোর্ডে 45 পর্যন্ত ট্রান্সফর্মার ইউজ করতে পারেন। সেক্ষেত্রে এখানে আপনাদের 80 ভোল্ট অথবা 100 ভোল্টের ক্যাপাসিটর ইউজ করতে হবে। সো এই ছিল এই বোর্ডটা হালকা কিছু ডেসক্রিপশন। চলুন এবার সাউন্ড টেস্টে যাই। এইখানে আমি যে ট্রান্সফর্মারটা নিয়েছি এটা হলো একদম হেভি কোয়ালিটির 22022 8 এম্পিয়ারের অরিজিনাল কপারের চাইনিজ একটা ট্রান্সফর্মার, এবং এটা কিন্তু কোনো সাধারণ ট্রান্সফর্মার না এবং কোনো বাংলা ট্রান্সফর্মার না। অনেক হেভি আউটপুট দিতে পারে এই ট্রান্সফর্মারটা, যেমনটা পুরোনো দিনের সোনি ট্রান্সফর্মারগুলো দিয়ে থাকে। এবার আমরা স্পিকার এবং অক্স কেবল কানেক্ট করে নিব। স্পিকার হিসেবে এখানে আমি ব্যবহার করছি বসম্যান ব্র্যান্ডের 8 ইঞ্চি সাবউফার দুইটা, এবং এগুলো হলো 8 ওহম 100 ওয়াট করে। সো এখানে টোটাল 4 ওহম 200 ওয়াটের লোড আছে। ভেস্টিবল বোর্ড হিসেবে এখানে আমি ব্যবহার করছি আমার নিজের তৈরি করা 2.1 ব্লুটুথ ভেস্টিবল বোর্ডটা, যেটা আপনারা আগে সবাই দেখেছেন। সো চলুন এবার মিউজিক প্লে করি। সো বোর্ডটা আমি অন করলাম, বাট অ্যাম্পলিফায়ারে কিন্তু কোনো ধরনের কোনো নয়েজ নেই, একদম জিরো নয়েজ, জিরো হামিং। সো এক্সট্রা আসলে কোনো ধরনের কোনো সাউন্ড নেই এই বোর্ডে। সো যদি ডিস্টরশনের কথা বলি বা সাউন্ড ফেটে যাওয়ার কথা বলি, সেক্ষেত্রে বলতে হবে এই সমস্যাটাও নেই। একদম 100% ভলিউম বা 95%-এর উপরে ভলিউম দিলে সেক্ষেত্রে আসলে সাউন্ড কিছুটা ফাটবে, আর এটা আসলে যে কোনো ক্লাস এবি অ্যাম্পলিফায়ারই হবে। সো আমার কাছে আসলে বোর্ডটায় কোনো ধরনের কোনো সমস্যা মনে হচ্ছে না। চলুন এবার এই বোর্ডটার কিছুটা পাওয়ার দেখি, তারপরে আমরা জানবো যে আসলে কিছু মানুষের কাছে এই বোর্ডটা কেন ভালো লাগেনি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম হেভি কোয়ালিটির ট্রান্সফর্মার নিয়েছি। দেন যে ট্রানজিস্টর ব্যবহার করেছি সেগুলো কিন্তু একদম অরিজিনাল টপ কোয়ালিটির, এবং যে ভেস্টিবল বোর্ড ইউজ করেছি সেগুলো কিন্তু একদম চায়না হাই কোয়ালিটির। দেন এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো ইউএসবি ব্লুটুথ কার্ড ব্যবহার করিনি, এবং যা কিছু ব্যবহার করেছি সবকিছুই কিন্তু একদম টপ কোয়ালিটির। সো সবকিছু কিন্তু খুব ভালো ব্যবহার করেছি, এই কারণে এই বোর্ডটার সাউন্ড একদম ক্লিয়ার এবং সাউন্ড কোনো ধরনের ফাটে না, এবং এক্সট্রা কিন্তু কোনো ধরনের কোনো নয়েজ নেই। বাট যদি এখানে আপনি এরকম ধরনের বাজে কোয়ালিটির
ট্রান্সফরমার ইউজ করেন যেগুলোতে আসলে রিয়েল অ্যাম্পিয়ার থাকে না, কারণ বাজারের ম্যাক্সিমাম ট্রান্সফরমারই লেখা থাকে 6 অ্যাম্পিয়ার বা 7 অ্যাম্পিয়ার, কিন্তু আসলে ওগুলো থাকে 2 থেকে 3 অ্যাম্পিয়ার মাত্র। সো এরকম ধরনের বাজে কোয়ালিটির ট্রান্সফরমার ইউজ করলে যে সাউন্ড ফাটবে এটা কিন্তু একদম 100% শিওর। দেন যদি আপনি একদম অরিজিনাল ট্রানজিস্টর ইউজ না করেন, দেন যদি এরকম নিম্নমানের বেস ট্রিবল বোর্ড ইউজ করেন বা এরকম ইউএসবি ব্লুটুথ ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে সাউন্ড ক্লিয়ার পাবেন না বা এক্সট্রা নয়েজ থাকবে এটা কিন্তু একদমই জানা বিষয়। যদি কারো এই বোর্ডটা পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো তার ট্রান্সফরমার বা বেস ট্রিবল বোর্ড বা ট্রানজিস্টর এইসব বিষয়ে কোনো জায়গায় কোনো সমস্যা আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কি কারণে আসলে কিছু মানুষের কাছে এই বোর্ডটা ভালো লাগেনি, বাট আমার কাছে আসলে এই বোর্ডটায় কোনো ধরনের কোনো সমস্যা মনে হয়নি। আপনারা চাইলে এই বোর্ডটা ইউজ করতে পারেন। সো এই বোর্ডটা কেনার লিঙ্ক এবং বাকি সব ইনফরমেশন আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন টেক কেয়ার।